রাখছে ব্যাং মা আমার ফোনে কালা কালা চার্জারটা দেখছো নি না লো এখন আবার কেডা ফোন করলো হ্যালো হ্যালো বেস্টি কি তালো বান্দরনি ফ্রি নি তুই না এক্সপেন্সিভ আরে ফ্রি আসিস নি যে গাইতাছি হ আসি দেখো তো তোর কলটা তুলতে পারছি না ক কইতাছি টাউনে যে একটা নতুন রেস্টুরেন্ট খুলছে চ্যাংচিং ফুড রেস্টুরেন্ট যাইবি দেখ রেস্টুরেন্ট না না আমার ইচ্ছা নাই তুই যা তোমার কে রে চলুস না ও দেখ তুই যে বুঝছস না বেস্টি ঘরে আমার প্রচুর কাজ পড়ে রইছে তুই যে আমারে কইলি তুই ফ্রি আসোস হ ফ্রি হই এখন জোর কইরা বিজি হমু আর কি ওই দেখ নাটক করিস না চল না নতুন রেস্টুরেন্ট পে গানটা পিনতে গেলাম ওই এই যে একটা কথা একবার কইলে যে তুই শুনস না আমার ভীষণই রাগ উঠে আমার শরীরটা অনেকই দুর্বল লাগতাছে জ্বর উঠবো মনে হইতাছে আমার আচ্ছা যদি আমি তোরে ট্রিট দেই তাহলে কি তুই বেস্টি আমি কিন্তু রেডি হয়ে বাইরে হয়ে গেছি গা তুই কই আসছস